বাংলাদেশে সংস্কার কর্মসূচি বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইড লাইনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে কথাই জানালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই পথে সমর্থন জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জস্টিন ট্রুডো ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এছাড়াও ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের বার্ষিক সভায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে একই মঞ্চে বক্তব্য দেন নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক আর কয়েকটি সভায় অংশ নেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সফরের প্রথম দিনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ড ইউনুসের দ্বিপাক্ষিক বৈঠক হয় বৈঠকে ড ইউনুসের সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানান মার্কিন প্রেসিডেন্ট পরে বিবৃতিতে হোয়াইট হাউস জানায় বাংলাদেশের সংস্কার কার্যক্রমের পক্ষে যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে বলে ড ইউনুসকে জানিয়েছেন জো বাইডেন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ অংশ অংশদারিত্বের বিষয়টি পুনর্ব্যক্ত করেন দুই নেতা বলেন ওয়াশিংটন ঢাকা সম্পর্কের মূল ভিত্তি হল পারস্পরিক গণতান্ত্রিক মূল্যবোধ ও দুই দেশের জন মধ্যে শক্তিশালী বন্ধন বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সরকারকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সফরের প্রথম দিন ড ইউনুস জাস্টিন ট্রুডো একান্ত বৈঠক হয় অধ্যাপক ইউনুসের নেতৃত্বের প্রশংসা করেন ট্রুডো আর বাংলাদেশের শিক্ষার্থীদের আরও ভিসা দিতে কানাডার প্রধানমন্ত্রীকে অনুরোধ জানানো হয় ড ইউনুসের সাথে বৈঠকে বাংলাদেশ ইতালির সম্পর্কের নতুন অধ্যায় শুরুর আহ্বান জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বৈধভাবে বাংলাদেশ থেকে আরও শ্রমিক নেয়ার আহ্বান জানান ডক্টর ইউনুস এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথেও সাক্ষাৎ হয়েছে অধ্যাপক ইউনুসের এ সময় তারা কুশল বিনিময় করেন এডিক ক্লিনটন গ্লোবাল ইনিশিয়েটিভের গ্লোবাল লিডার স্টেজে সভায় সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে একই মঞ্চে বক্তৃতা করেন মাহমুদ ইউনুস যিনি ধরেন বাংলাদেশের ছাত্র জনতার গণ গণঅভ্যুত্থানেwidetilde এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ আন্দোলনের তিন সমন্বয়ককে স্টেজে ডেকে পরিচয় করিয়ে দেন ইজ नोन অ্যাজ সুবিড ব্রেইন বিহাইন্ড